নমস্কার, আমি সজীব ফ্রম শাড়িকুঞ্জ। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকে যে ভিডিও দেখছেন, আপনাদের সবার প্রতি হলো শাড়িকুঞ্জের পক্ষ হতে আফ্রান্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে শাড়ি দেখতে পাচ্ছেন, এটি পুজোর একটা হিট কালেকশন। সাউথ ইন্ডিয়ান একটি শাড়ি, হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা সুশি কাঞ্জিবরম পিওর সিল্ক শাড়ি। কথা দীর্ঘ না করে আমরা প্রথমে জেনে নেব শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটি প্রডিউস করতে সিল্ক ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। ডার্ক শাইনিং স্টিল ব্লু কালারের একটি শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাচ্ছেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটিতে ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য গোল্ডেন কালারের জারিয়ান দিয়ে কিন্তু একটা লতা ফুলের ডিজাইন ফুটে তুলেছে এবং বাকি ফ্যাব্রিকটাতে স্টিল ব্লু কালারের পলিয়ান দিয়ে বুটি কাজের নকশা পূরণ করা হয়েছে। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজ পিসে, যে কোনো সময় ব্লাউজ মেক করতে পারবেন। এই শাড়িটা আলোর সংস্পর্শে আসলে দুটি ভিন্ন কালার প্রেজেন্ট করবে। কিছু অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হবে স্টিল ব্লু কালার, আবার কিছু অ্যাঙ্গেল দেখলে ডার্ক শেড শাইনিং স্টিল ব্লু কালার। এর মূল কারণটি হচ্ছে এই শাড়ির ফ্যাব্রিকটি প্রডিউস করতে দুটি ভিন্ন কালারের পলিয়ান ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে স্টিল ব্লু কালার এবং একটা হচ্ছে কালো কালার, মানে ব্ল্যাক কালারের পলিয়ান ব্যবহার করা হয়েছে। তো দুটি কালার ব্যবহার করার ফলে ডার্ক শাইনিং স্টিল ব্লু কালারটি চলে এসেছে। সম্পূর্ণ শাড়ির জমিনে গোল্ডেন কালার জারিয়ান দিয়ে কিন্তু ছোট ছোট বুটি কাজের নকশা বরণ করা হয়েছে এবং দুপাশের বর্ডার প্যানেলে আপনার গোল্ডেন কালার জারিয়ান দিয়ে লতা ফুলের নকশা বরণ করা হয়েছে। আঁচলের যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনটি এই শাড়িটির কুচিতে রয়েছে, অর্থাৎ আলাদা একটা কুচির অংশ রয়েছে শাড়িটিতে এবং সেই কুচির অংশের যে কাজটি করা হয়েছে লম্বা একটা বড় ফুলের ডিজাইন, অনেকটা টেম্পল আকৃতির একটা ডিজাইন। এইটা গোল্ডেন কালার জারিয়ান দিয়ে করা হয়েছে। খুবই সফট একটা শাড়ি, প্রধান করলে ফুলে থাকবে না। যদি কারো ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনের নাম্বারেতে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমরা আরও শাড়ি আপনাদেরকে দেখাবো। নমস্কার।